সখীরা কালকে রাতের বেলা আমি করে ফেলেছিলাম চিকেন কষা একদম কষা কষা করে লেগ পিস দেখতেই পারছো বড় বড়ো করে একদম লেগ পিস নেওয়া হচ্ছে তো লেগ পিস আর করেছিলাম হচ্ছে পরোটা মানে আমি করিনি পরোটাটা পরোটাটা করেছিল পরোটাটা আনা হয়েছিল বাইরে থেকে লাচ্চা পরোটা তো এইখানে দেখো আমি বেড়ে দিচ্ছি আর এক একটা থালার মধ্যেই দুই মা বেটিতে খেয়েছি আর এদিকে ঠাকুরদা আর টুকটুকি খেয়েছে সব সময় টুকটুকি ঠাকুরদার পাশেই খেতে বসে তো এখানে আমি নিয়ে নিচ্ছি টুকটুকির জন্য দিয়ে দিচ্ছি আর এটা ঠাকুরদার বাড়ছি তো লেকটা যথেষ্ট বড় আর একদম কষা কষা করে করেছি সকি দুর্দান্ত গন্ধ বেরিয়েছে আর ওপর দিয়ে একটু ঘিও দিয়েছিলাম একদম ঘি রোস্ট চিকেন হয়ে গেছে তো এইখানে দিয়ে দিলাম স্যারকে আর এইবার আমি নিচ্ছি আমার আর পুটপুটির জন্য তো আমার না বরাবরই লেগ যেন আমার ভীষণ প্রিয় মানে মাংসের গোটা লেগ থাকবে না এটা হতেই পারে না আর যদি একটা থাকে না তাও আমি খাবো সকি। কার কার পছন্দ হয় বলে তো লেগ পিস খেতে সত্যি কিন্তু দারুণ লাগে লেগের যে হাঁটির চিবতে ওটাই ছোটোর থেকে প্রিয় ছোটোবেলা জানো বাবা মাংস আনলেই লেগ পিসটা কাটিয়ে আনতো আর বলতো এটা সোনাকে দিও মাকে বলে দিত মা আবার বলতো এটা আবার আমাকে বলতে হবে আমার মেয়েকে আমি জানি না তো এখানে দেখো পুটপুটির জন্যও নিয়েছি আমার জন্যও নিয়েছি এটা রাখলাম আবার এক পিস করে পরে আমরা শেয়ার করব। আগে এটা দিয়ে খাইনি তারপরে একবারে অত একসাথে প্লেটে দিই না তা বৃষ্টি করে দেখো একদম ঘি দিয়েছি তো ওপর থেকে আর গরম গরম লাচ্ছা পরোটা নিয়ে এসেছে জমে ক্ষীর ছিল রাতের ডিনার সকিরা দারুন দারুণ সকালবেলা ডিম খাইয়েছে ও বলেছিলাম বা রাত্রেবেলা কিন্তু মাংস আনবা রবিবারে মাংস না গেলে কেমন হয় মাংস মানে চিকেন মাটন না চিকেন তা চিকেন সঙ্গে নিয়ে এসেছে আনলেই হলো সেটাকে কষা কষা করে রান্না করতে হবে না খাটনিটা আমারই তো কিন্তু তবুও খেতে হয়েছে জম্পেস আহা একটু ভালো করে যে কষা কষা দিয়ে চুবিয়ে আহা মুখে পড়লাম ও কোনো কথা হবে না ঘিয়ের সুবাস আর মাংসটা যতই বড় শুখী এত সুন্দরভাবে একদম হালকা আছে কষিয়েছি না একদম নরম তুলতুলি হয়ে গেছে এই মাংস ছিঁড়লাম দিলাম মুখে আ হা আমার সর্বকালের প্রিয় লেগ পিস চিকেন লেগ পিস ওইখানে আমার টুকটুকিও খাচ্ছে এখানে পুটপুটিকে আমি অল্প দেখো একদম অল্প গ্রেভি এরম লাগিয়ে লাগিয়ে ওকে মুখে দিচ্ছি কারণ কি আবার তো উয়া উয়া করতে থাকবে আর এই অল্প অল্প করে চিকেন দিচ্ছি একটা খেয়ে নিক তারপরে আবার দেব আসলাম যে কি